শুরু করছি আমাদের কবিতা কোলাজ সুবৃত্তর নিবেদনে পথে এবার নামো সাথী। এখন ঘোর অন্ধকার চারপাশে, চাপ চাপ নিকষ অন্ধকার। মানুষের সভ্যতার ইতিহাস বারবার এই অন্ধকারের মুখোমুখি হয়েছে, আর মানুষ ভেঙেছে অন্ধকারের এই শিকল। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেখড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। লোভ, লোভ আর লোভ, অর্থের লোভ, বৈভবের লোভ, বিলাসিতার লোভ এবং অবশ্যই ক্ষমতার জন্য অন্ধ লোভ। আর হ্যাঁ, তার সঙ্গে জিনিসপত্রের দাম আকাশ ছুঁয়েছে। সাধারণ মধ্যবিত্ত, নিম্নবিত্ত ও গরিব মানুষের দীর্ঘশ্বাস বোধ করি আরো কঠিন, আরো গভীর। কিন্তু মানুষ কি খুব বেশি চায়? আমার দেশের সাধারণ গরিব মানুষ কি খুব বেশি চায়? আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে। আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়? হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে। খেতে বসে রাত চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। রাত চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। বাপ বেটা দুজনে মিলে সারা পাড়া মাথায় করি। করি তো কাঠটা থেকে, আমরা তো সামান্য লোক। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। একদিকে অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি, অন্যদিকে খবরের কাগজ, টিভি, সর্বত্র দিন প্রতিদিন লাশের নামতা, চাপানুতোর, কাদা ছোড়াছুড়ি আর কাজিয়া। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না। বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না। এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না। রক্তে ভিজে যাচ্ছে মাটি, লাল মাটি আরো লাল হচ্ছে। হিংস্র রক্তপায়ী হায়নারা জিভ বার করে ক্রূর দৃষ্টিতে চাপা উল্লাসে চাটছে সেই রক্ত। কার রক্ত? মানুষের রক্ত। কেন এত হত্যা? কিসের জন্য? কার লোভে? কাদের লোভে? যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। চিনতে পারি না বন্ধু, জানেন, নিজের দেশকেই কেমন যেন অচেনা মনে হয়। মনে হয় জীবনে যুদ্ধ এলো। একদিকে প্রকাণ্ড ঝা চকচকে শপিং মলময় ইন্ডিয়া, শাইনিং ইন্ডিয়া, অন্যদিকে খিদের জ্বালায় আত্মহত্যা করা কৃষক ও ফুটপাতে খুঁত ফোটানো ভারত। নেপথ্যে কে বা কারা যেন বলে ওঠে, স্বদেশ স্বদেশ করছো কাকে?
এদেশ তোমার নয়। কিন্তু আমরা যারা দেশকে ভালোবাসি তারা অঙ্গীকারবদ্ধ, কিছুতেই বিক্রি হতে দেব না আমাদের প্রিয় মাতৃভূমিকে। ভারত আমার, ভারতবর্ষ স্বদেশ আমার, স্বপ্ন গো তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছে ধন্য গো। বিশ্বের দরবারে আমরা যে ভারতীয়, সগর্বে এটা বলতে পারাই বোধহয় আমাদের চরম প্রাপ্তি। হে বীর, সগর্বে বলো তুমি ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, অজ্ঞান ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, মুখ ভারতবাসী, তোমার রক্ত, তোমার ভাই দেশেরও 10 রক্ত দায়। ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে, লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেখানে সে, ভারতবর্ষ সূর্যের এক নাম। নৃশংসতা, হীনমন্যতা, নির্লজ্জ কাজে যুক্ত যারা, তারা যেন রাত্রির অন্ধকারে মুখে কাপড় বেঁধে আর হিম করা মৃত্যুর পরোয়ানা দিয়ে যায়। কিছুই নেই, সব বন্ধ, চালু শুধু সন্ত্রাস। মৃত্যুপুরীতে তখন মাইন ফাটার শব্দ, শুধুই গুলির শব্দ। কিন্তু আমরা জানি কবিতার শব্দ মাইন বা গুলির চেয়েও আরো বেশি দূর যায়। একজন সার্থক শিল্পী বা কবি তো আর এক চক্ষু বিশিষ্ট হরিণ নন, তাই তিনি চুপ থাকতে পারেন না, তিনি লেখেন। আমার সমস্ত কাব্য আগুনে নিক্ষেপ করা শিশু, আমার সমস্ত ধ্বনি জয়ধ্বনি বারণ অস্ত্রগোল, আমার সমস্ত ছন্দ হত্যায় ওঠানো তলোয়ার, আমার সমস্ত কাব্য তলোয়ার শীর্ষে গাথা ফুল। আমার সমস্ত প্রেম কিছু নয়, কিছু নয় আর। ছেলের সামনে, ছেলের চোখের সামনে তার জননীর বলৎকার। এখনো যদি ঘরে বসে নিজেকে বাঁচাই, যদি বাধা না দিই, তত্ত্ব করি কি হলো কার দোষে, যদি না আটকাই, আজ যদি না ঝাঁপিয়ে পড়তে পারি, আমার সমস্ত শিল্প আজ থেকে গণহত্যাকারী। ইতিহাসের পাতায় লেখা আছে, we learn from history that we don't learn from it. নাই ভয়, হবে হবে জয়, ভুলে যাবে না যাবে দাঁড়, নাই ভয়। জানি জানি তোর বন্ধন ডোর ফিরে যাবে বারবার, ফিরে যাবে বারবার, নাই ভয়, হবে হবে জয়, খুলে যাবে দ্বার। এসো আমরা পথে নামি, কবিতার স্বরে কবির কলমের টানে বলি, একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো, তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে।
তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় জানিয়ে দাও তুমি ভয় পাওনি। গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা তিনটে বাচ্চা ছুটে এসে বলবে, ওগো, আমরা বাসি রুটি চাই না, 5 নয় চাই না, আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে চুল আছড়ে দাও, আমাদের গাড়িতে দিয়ে বলো, সাবধানে, আমরাও স্কুলে যাব। মিছিলে দেখেছিলাম একটি মুখ ময়দানে মিশে গেলেও ঝঞ্ঝা বিক্ষুব্ধ জনসমুদ্রের ফেনিল চূড়ায় ফসফরাসের মতো জল জল করতে থাকলো মিছিলের সেই মুখ। যে যাবে না সে থাকুক, চলো আমরা এগিয়ে যাই। যে সত্য জেনেছি পুরে, রক্ত দিয়ে যে মন্ত্র শিখেছি, আজও সেই মন্ত্রের সপক্ষে নেব তীব্র হাতিয়ার। স্লোগানে কাপুক বিশ্ব, চলো আমরা এগিয়ে যাই, চলো চলো আমরা এগিয়ে যাই, চলো আমরা এগিয়ে যাই। এবার নামো সাথে পথে হবে জনস্রোতে নানান পথে মনোরথের ঠিকানা হবে চেনা, হবে পথে এবার নামো সাথে পথে হবে পথ চেনা। গুড। শেষ করলাম কবিতা কোলাজ পথে এবার নামো সাথী। সংকলন ও পরিচালনায় সুজিত ঘোষ, অংশগ্রহণে শ্রীমতী স্মৃতি রায়, মৌলি দাস, শ্রীমতী চিত্রা সোম বাসু এবং শ্রীমতী সবিতা সাহা। ধন্যবাদ।